সো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আই এম হাফিজুল মিয়া। তো গাইস, আমি ফ্লিপকার্টে কিছু মাল অর্ডার করেছিলাম, যেটা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছে কি অর্ডার করেছিলাম। এটা আজকে রিসিভ হয়ে গেছে। এই মালটা অর্ডার করেছিলাম, তো মালটা রিসিভ হয়েছে আজকেই আমার। তো মালটা আজকে আনবক্সিং করব, আর এর পুরো ডিটেলটা আপনাদেরকে বলবো যে মালটা আপনি কিনতে পারেন কি পারেন না। তো পুরো ভিডিওটাই থাকবেন, আর ভিডিওটা বেশি তো গাইস সময় না নষ্ট করে ভিডিওটা স্টার্ট করছি। তো পুরো ভিডিওটাই থাকবেন। তো গাইস স্টার্ট নাও। তো গাইস, একটা চিরুনি, একটা চুল হিট করা, আর মেন হচ্ছে এটা। বক্সটা রাখি সাইডে। তো এইটা সব থেকে একটা লো কোয়ালিটি আমার মতে বলে, যে হিসাবে এটার রেঞ্জটা আছে। তো দেখা যাক। আর এটা হচ্ছে মোটামুটি রেঞ্জ কোয়ালিটি হিসাবে ঠিকই আছে। আর এই হচ্ছে গাইস চুল হিট করা। যেহেতু এটা কম রেঞ্জের মাল, তাও বেশি আশা করতে পারি না, মোটামুটি কাজ চালার মতো। তো এইগুলো এবার টেস্ট করার কথা। তো গাইস মোটামুটি তো ঠিকই আছে, যেহেতু প্রাইসটা তোমার অল্পই লেগেছে। এর পুরো প্রাইসটা বলে দিই গাইস। তো এর পুরো প্রাইসটা হচ্ছে 380 টাকা, মানে 380 রুপিস। মোটামুটি ঠিকই আছে প্রাইস রেঞ্জ হিসেবে। এক নম্বর হলো, দু নম্বর দেখি চেক করে কেমন হতে। তো এটা হচ্ছে গাইস, লাইটটা অন হয়ে গেছে। তো হিট হওয়া শুরু হয়ে গেছে গাইস। তো এইটা মনে হয় প্রেস করলে বেশি মাত্রায় হিট হয়। হ্যাঁ গাইস, তো মোটামুটি খুব গতিতে হিট হয়ে গেছে। তো 380 রুপিসে এর থেকে বেশি আর আশা করা যাবে না। ঠিকই আছে গাইস। আর এটা হলো তোমার চিরুনি। তো গাইস এইটা হলো চিরুনি। তো গাইস এইটা হচ্ছে যেরকম খুশি সেরকম চুল স্ট্রেট করার। তো একবার করে দেখি। তো গাইস কমফোর্টেবল আছে, সফট, পুরোটাই সফট, মানে চুল ছিঁড়ার ভয় এরকম কিছু নেই, পুরো নর্মালি সফট। তো গাইস এইবার আপনাদের যদি বাজেট কম হয়, 380 রুপিস ইয়া 400-এর নিচে হয় বাজেট, তাহলে মালটা রিসিভ করতে পারেন। নাহলে আরেকটু দিয়ে 500, 550 এরকম করে বাজেট নিলে মোটামুটি কোয়ালিটি ভালো আসবে। আর একদমই আপনার রেঞ্জ যদি কম হয়, 380 রুপিস ইয়া 400-এর থেকে কম হয়, তাহলে এই মালগুলো আপনি রিসিভ করতে পারেন। তো গাইস আমার এই চ্যানেলে সব রকম মালের আনবক্সিং হবে। তো গাইস নতুন নতুন যদি ভিডিও দেখতে চান, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন ঘন্টিটা প্রেস করুন। গাইস আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন গাইস। যদি আপনাদের এরকম ভিডিও দেখার ইচ্ছা হয়, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সো গাইস আর নেক্সট ভিডিও আবার দেখা হবে। খুদা।